আছে কিছু এটা কম্পিউটার মাপা অন্য কিছু না ইয়েটা প্লাস্টিক লম্বা করে টান দাও কেটে যাবে এরকম তাও তো খুলবে না বক্সটা খারাপ করো এটা ধরে না এইদিকে সব এইদিকে টান দাও বিশাল বড় দেখছিলাম ছোট দেখছিলাম বাহান্ন কেজি না ব্যাটারি আছে তোরা কি জানি বলতে পারছি না ব্যাটারি ওর ভিতরে আছে চালা দেখি চলবে না ভিতরে কি একটা আছে ওটা ওই যে ভিতরে একটা কিছু আছে চার্জার না এটা ওই যে নিচে পা খুঁড়াগুলো লাগায় দেখে নি না এমনি চালু কর না আগে ওটা কেন উঠেছি ওটা ওঠায় না আরে খুঁড়াগুলো লাগায় দেখবো না লাগতেছে কিনা সবকিছুই দেখে নি ওটা লাগবে ওটার চিন্তা নেই পরে তুমি অন করে দেখে নাও তুমি অন করে দেখে নাও ওটা চাপা আর কেজি বাটখানা নিয়ে যাবে ঠিক আছে তাই না 100-200 নিয়ে এসো 80 1 কেজিটা নিয়ে এসো তাহলে তো বুঝে যাবে তাই না 1 কেজি 100 এগুলো নিয়ে আসো অন্ধকার হলে ভালো 900 বাটকারাই কম আছে বাটকারা রেনু করা হয়নি যে ঠিকই আছে কম থাকবে না এগুলো আর ওটা দেওয়ার পরে 100-200 দেয় দিয়ে আবার 0 করে দিলে 0 হয়ে যাবে আবার মাইনাসও হয়ে যাবে 6-7 ঠিকই আছে 0 পর এই হাফ কেজি দিলাম 490 গ্রাম ঠিকই আছে বাটকারাই রেনু নাই বেশি থাকলে রেনু করানোর জন্য ওজনটা কম দেখাচ্ছে ওজনটা কম দেখাচ্ছে ঠিকই আছে 48 গ্রাম 50 গ্রাম